আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ওয়েলকাম ব্যাক টু আওয়ার চ্যানেল। আজ আপনাদের সাথে একটা স্ন্যাক্সের রেসিপি শেয়ার করব। সেটা হচ্ছে চিকেন মিট বল কিংবা চিকেন বল, তাও কিনা আবার সিপি স্টাইলে। এই মিট বল আপনারা বাচ্চাদের টিফিন হিসেবে অনায়াসে দিতে পারেন। তাছাড়া বিকালের নাস্তা হিসেবে কিংবা সকালের ব্রেকফাস্ট হিসেবেও কিন্তু এটা খুবই ভালো, কারণ এটি যেমন টেস্টি তেমনই হেলদি। তো চলুন দেখে আসা যাক আমাদের এই রেসিপির জন্য মেইন ইনগ্রেডিয়েন্ট কি কি লাগবে। প্রথমত আমাদের প্রয়োজন হবে মুরগির কিমা। এই জন্য আমরা একটা মুরগির মাংস ভালোভাবে সেদ্ধ করে সেটা 3-4টা কাঁচামরিচ এবং সামান্য লবণ দিয়ে ভালোভাবে বেটে নিয়েছি। আপনারা চাইলে ব্লেন্ডও করে নিতে পারেন। লাগছে একটি ডিম, 1 কাপ ময়দা এবং 1 চা চামচ পরিমাণ লেবু পাতা কুচি। আপনারা চাইলে এখানে ধনে পাতা ব্যবহার করতে পারেন, তবে লেবু পাতার স্মেলটা এই মিট বলের সাথে খুবই ভালো যায়। তো চলুন এবার প্রসেস প্রণালীটা দেখে আসি। এই জন্য প্রথমে একটা মিক্সিং বোলে আমরা নিয়ে নিচ্ছি মুরগির কিমা, আর এর মধ্যে আমরা দিয়ে দিচ্ছি লেবু পাতা। অবশ্যই এর পরিবর্তে ধনে পাতা ব্যবহার করা যাবে। দিয়ে দিচ্ছি একটা ডিম, দিয়ে দেব 1 কাপ পরিমাণ ময়দা, দিচ্ছি 1 চা চামচ পরিমাণ বেকিং পাউডার। এটি এই মিট বলটাকে সফট রাখতে সাহায্য করবে। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, দিয়ে দিচ্ছি 2 চা চামচ পরিমাণ আদা রসুন বাটা, দিচ্ছি 1 চা চামচ পরিমাণ গরম মশলা গুঁড়ো, দিচ্ছি 1 চা চামচ পরিমাণ লাল মরিচ গুঁড়ো। এবার অ্যাড করব সয়া সস 3 চা চামচ পরিমাণ। দিয়ে দিচ্ছি 2 চা চামচ পরিমাণ টমেটো সস। এবারে সব উপকরণ খুব ভালোভাবে আমরা মিক্স করে নেব। আমরা যেই উপকরণগুলো দেখিয়েছি তার পরিমাণটা যদি আপনারা ঠিক রাখেন, তাহলে আপনাদের এই খামিরটা তৈরি করতে কোনো পানির প্রয়োজন হবে না। আপনারা এই উপকরণগুলো দিয়ে ঠিক এই রকম একটা সফট ডো তৈরি করতে পারবেন। আমাদের ডোটা রেডি হয়ে গেছে। এখন আমরা হাতে খানিকটা তেল মাখিয়ে ঠিক এরকম বলের শেপ দিয়ে দেব। এভাবে আমরা সব কটা চিকেন বল তৈরি করে নেব। এখন আমরা একটা প্যানের মধ্যে ডুবিয়ে বয়েল করা যায় এই পরিমাণ পানি নিয়ে নিয়েছি এবং সব কয়টা চিকেন বল এর মধ্যে দিয়ে দিচ্ছি। এখন চিকেন বলগুলো আমরা খুব ভালোভাবে বয়েল করে নেব। যখন দেখবেন বলগুলো এভাবে পানির উপর ভেসে উঠেছে, তখন বুঝতে হবে আমাদের চিকেন বলগুলো সেদ্ধ হয়ে গেছে। এখন আমরা সে প্যান থেকে ডাইরেক্ট বরফ গলা পানিতে 5-6 মিনিট ডুবিয়ে রাখবো। এতে করে বলগুলো ঠান্ডা হয়ে যাবে। 5 থেকে 6 মিনিট পর প্লেটে একটা টিস্যু পেপার বিছিয়ে তার মধ্যে চিকেন বলগুলো দিয়ে তার উপরে ঠিক এইভাবে আরেকটা টিস্যু পেপার দিয়ে ভালোভাবে পানিটা শুষে নিতে হবে। মূলত বলগুলোর মধ্যে কোনো রকম পানি থাকা যাবে না। এরপর আমরা একটা প্যানের মধ্যে ডুবো তেলে ভাজার মতো তেল নিয়ে তার মধ্যে বলগুলো দিয়ে ভেজে নেব। বেশিক্ষণ ধরে ভাজবার কোনো প্রয়োজন নেই, কারণ অলরেডি আমরা এগুলো সেদ্ধ করে নিয়েছিলাম। এক পাশ যখন এইভাবে ভাজা হয়ে যাবে তখন এগুলো উল্টে দিতে হবে এবং অন্য পাশও খুব ভালোভাবে ভেজে নিতে হবে। গোল্ডেন ব্রাউনের চেয়েও খানিকটা হালকা কালার যখন চলে আসবে তখন বুঝতে হবে যে আমাদের বলগুলো রেডি হয়ে গেছে। তখন আমরা একটা ঝাঁঝের সাহায্যে চিকেন বলগুলো তুলে নিয়ে একটা প্লেটের ওপর টিস্যু বিছিয়ে তার ওপর সার্ভ করব। আপনারা চাইলে এভাবেই সার্ভ করতে পারেন, তবে আমরা যেহেতু এই রেসিপিটা সিপি স্টাইলে করছি, তাই তাদের স্টাইল অনুযায়ী আমরা একটা শাসলিক কাঠি নিয়ে নিয়েছি। তার মধ্যে আমরা 3টি করে বল গেঁথে দিচ্ছি। এভাবে সার্ভ করলে আসলে দেখতেও সুন্দর লাগে আর খাওয়ার আগ্রহটাও বেড়ে যায়। বিশেষ করে বাচ্চাদের সামনে যদি এভাবে প্রেজেন্ট করা হয়
তাহলে তারা আর একটু বেশি অ্যাট্রাক্টেড হয়। ব্যাস, এভাবেই তৈরি হয়ে গেল আমাদের সিপি স্টাইলে চিকেন বল কিংবা চিকেন মিট বল। চিকেন বল আপনারা সসের সাথে সার্ভ করতে পারেন, সসের সাথে অনেক ভালো লাগে এই চিকেন বলটা খেতে। আবার চাইলে এমনিতেও খেতে পারেন, এটি এমনিতেও অনেক টেস্টি। আপনারা যারা এখনও আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি তাদেরকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে থ্যাংক ইউ সো মাচ। কোনো ভুল ত্রুটি থাকলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আজ এই পর্যন্তই, খোদা হাফেজ।